এখানেই থাকবো তাহলে থাকবো ইলিশ মাছ দিয়ে ভাত খাবো ইলিশ মাছ দিয়ে ভাত খাবে। হ্যালো বন্ধুগণ, আজকে আমি শুরু করছি আরেকটি ব্লগ ভিডিও। আর এই ব্লগ ভিডিওটি যার ভালো লাগবে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলো শুরু করি। আজকে আমাদের বাড়ির আশেপাশে যখন আমি ঘুরে দেখলাম একদল শুয়োর এসেছে আমাদের বাড়ির পাশে। তাকে চারণা করার জন্য কয়েকজন লোক এসেছে, ওরা নাকি আজকে এখানে থাকবে। তো ওরা ওই সম্বন্ধে দেখুন, ওরা রান্নাও করছে যেহেতু আজকে থাকবে। হ্যাঁ, ওরা রান্না করছে। এই এতক্ষণে ওদের ভাত রান্না হয়ে গেছে। ওরা এখন ডাল সবজি রান্না করে এখানে থাকবে, খাবে। ওরা অবশ্যই তাঁবু টাঙিয়ে থাকবে। হ্যাঁ, কিন্তু দেখুন যে এতগুলো শুয়োর নিয়ে এই 4-5 জন মানুষ একসঙ্গে পরিচালনা করা এত সহজ কাজ নয়। এই কয়েকজন মানুষ মিলে একদল শুয়োরকে সামলানো অনেক কঠিন কাজ। আর এই কঠিন কাজটি ওরা সম্ভব করছে অনেক অনায়াসেই। ওদের অনেক পরিশ্রম, এর পাশাপাশি আমারও একটু পরিশ্রম রয়েছে এই ভিডিও বানানোর জন্য। তো অবশ্যই ওনাদের পরিশ্রমের জন্য, আমার পরিশ্রমের জন্য একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। আর দেখতে থাকুন এই ব্লগটি। আচ্ছা, আপনারা বলুন তো কে কে এতগুলো শুয়োর একসাথে একবারে দেখেছেন? যারা দেখেছেন তারা কমেন্টে জানান, যারা দেখেননি ওরাও জানান যে আমরা দেখিনি, আজকে ভিডিওতে প্রথম দেখলাম। আর যাদের জানতে আগ্রহ ওদের এই এতগুলো শুয়োর একসাথে এখানে কেন এসছে, কি আসল বিষয়, তো আমি একটু সংক্ষেপে বলে দিচ্ছি। এগুলো আসলে একটি আমরা যে আগে পড়েছিলাম না বইয়ে, যে পশুপালন একটি জীবিকা, এটাও তেমনি। এই শুয়োরগুলোকে নিয়ে ওই শুয়োরগুলো ওরা পালছে, তারপর ওরা বাজারে বিক্রি করবে। হ্যাঁ, তো বিক্রি করবে, তারপর ওই তার মধ্যে থেকে ওরা টাকা উপার্জন করবে। তো এটা হচ্ছে সব থেকে বেসিক কথা। এখন আমরা ওনাদের সঙ্গে একটু কথা বলে ভিডিওটা শেষ করব। বলো কিছু। কতদিন ধরে করতেছে এটা, এই কাজটা তোমরা? তুই কি মানে আবার ভিডিও তুলবি? হ্যাঁ, বলো কিছু বলো। এটা তো একেবারে অনেক দিন থাকি, 5-6 বছর একদম জন্মের তো। কি হলো? হ্যাঁ, জন্মের থেকে শুরু করো না? জন্মের থেকে শুরু। হ্যাঁ, আজকে কি এখানেই থাকবো তাহলে? থাকবো ইলিশ মাছ দিয়ে ভাত খাবো ইলিশ মাছ দিয়ে ভাত খাবে। ভালোই তাহলে, ঠিক আছে তোমরা থাকো, আমরা যাই। হ্যাঁ, আচ্ছা, টাটা টাটা, বাই বাই, ফির আবার দেখা। হ্যাঁ, ঠিক আছে, টাটা।